হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি ইলিশ বাবা বানিয়েছি কুমড়োর পাতা দিয়ে। লোকে লাউয়ের পাতা দিয়ে বানায়, আমার ছিল না, কুমড়োর পাতা ছিল, তাই কুমড়োর পাতা দিয়ে ভাপিয়েছি। তো পাতাটা একটু পুড়ে পুড়ে গেছে, কিন্তু ভিতরে ঠিক আছে, আর টেস্টিও দারুণ হয়েছে, লাগছে, খেয়ে দেখি। হ্যাঁ, দারুণ টেস্ট হয়েছে। আর এটা কিভাবে বানিয়েছি, আমি মশলা পিষেছি, 2 চামচ জিরে নিয়েছি, আদা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর তার মধ্যে 4-5টা মুংফলি দিয়ে দিয়েছি, মানে চিনাবাদাম, আর 1.5 চামচ ধনিয়া পাউডার দিলাম, আধা চামচ হলদি দিলাম, আর লবণ দিয়েছি, আর তেল দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নেব। চামচ দিয়ে মিশালে হয়, কিন্তু মাছে মাখানো যাবে না, তাই হাত দিয়েই মিশিয়ে দিলাম। তো মাছগুলো এক এক করে সব মশলাগুলো মাখিয়ে নেব। সবাই কাঁচা মাছ দিয়ে বানায়, আমি মাছটা না হালকা ভেজে নিয়েছি। হালকা মতলব বহুত হি হালকা। তো এবার আমি কুমড়োর পাতাগুলোর ভিতরে এক এক করে মাছগুলো দিয়ে দেব। কুমড়ো শাক নিয়ে এসেছিলাম, তার ভিতরে পাতাগুলো ভালো ছিল না, তার মধ্যে 4টে পাতা আমি রেখে দিয়েছিলাম। এতে কেমন হবে? লার পাতা নরম হয়, তো লার পাতায় ভালো হয়। তো কই নেই, যেটা অ্যাভেলেবেল আছে ওটা দিয়েই বানিয়ে খাবো। পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে। এভাবে আমি এক এক করে সব বানিয়ে নেব। প্লিজ তোমরা আমার ভিডিওটা পুরো দেখে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বানিয়ে খেয়ে দেখো, লেকিন তোমরা বানালে না নার পাতা দিয়ে বানাবে। নার পাতায় ভালো হয়, খেতেও ভালো লাগে পাতাটা। পাতাগুলো একদম, ওই পাতাটা তো একদমই খারাপ হয়ে গেছে। সবগুলো বানিয়ে নিলাম। এবার আমি কড়াতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে তেল। এবার এক এক করে সবের ভিতরে ছেড়ে দেব। হয়ে গেল, এবার আমি একে একটু ঢেকে দেব। বেশি টাইম লাগে না, ইলিশ মাছ তো এমনি খুব কম আছেই, হয়ে যায়। এক পাশ হয়ে গেছে, এবার আমি একটু উল্টিয়ে দেব সবগুলো। উল্টে দিলাম সবগুলো। এবার আমি আর একবার একটু ঢেকে দেব।
ব্যাস হয়ে গেছে রান্নাটা। এবার আমি এক এক করে নামিয়ে দেব। আমার এক হাতে ফোনটা আছে তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, ব্যাস যে সবগুলো নামিয়ে দেব দিলাম। নামিয়ে দেব এবার। দেখো, সব নামিয়ে দিয়েছি। আর দেখো, উপরটা একটু পাতাটা একটু কালো হয়ে গেছে, কিন্তু ভিতরে একদম ফ্রেশ আছে। আর দেখো, দেখতে কত ভালো লাগছে। তোমরা আরেকবার বলছি, বানিয়ে খেয়ে দেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।